वेलकम टू दिशार एग्जाम गाइड प्रिय चाकरी प्रार्थी बंधुरा वीडियो तुम्हारे आलोचना करते चले SLST MSC जियोग्राफी MCQ विथ आंसर बंधुरा SLST MSC ते भालो रिजल्ट करार जन्य एवं सफलता पावार जन्य अवश्य अवश्य भिडियोगुली तुम्हारे देखते ही हबे ताहले देखे नेवा जाक SLST MSC जियोग्राफी MCQ विथ आंसर प्रथम प्रश्न देखे नेवा जाक आजकेर प्रश्न नम्बर 143 ग्रीक शब्द जियो कथाटीर अर्थ देखो ऑप्शन ए ते आछे मृत्तिका बी ते आछे शिलामंडल सी ते आछे पृथ्वी डी ते आछे शनि बंधुरा उत्तर हबे ऑप्शन सी पृथ्वी ग्रीक शब्द जियो कथाटीर अर्थ हलो पृथ्वी 144 नम्बर प्रश्न सूर्यर सबचेये काछेर ग्रह देखो सूर्यर सबचेये काछेर ग्रह कोनटी ऑप्शन ए ते आछे बुध बी ते आछे बृहस्पति सी ते आछे पृथ्वी बंधुरा एटिर उत्तर हबे ऑप्शन ए बुध सूर्यर सबचेये काछेर ग्रह बुध 145 नम्बर प्रश्न पृथ्वीर निकटतम ग्रह पृथ्वीर निकटतम ग्रह कोनटी ऑप्शन ए ते आछे शुक्र बी ते आछे बुध सी ते आछे मंगल डी ते आछे बृहस्पति बंधुरा उत्तर हबे ऑप्शन ए देखो उत्तर हबे ऑप्शन ए शुक्र पृथ्वीर निकटतम ग्रह हलो शुक्र 146 नम्बर प्रश्न देखे नाओ सूर्य थेके पृथ्वीर गड़ दूरत्व ऑप्शन ए ते आछे 14 कोटी किमी बी ते आछे 15 कोटी किमी सी ते आछे 16 कोटी किमी डी ते आछे 17 कोटी किमी बंधुरा एटिर उत्तर हबे देखो सूर्य थेके पृथ्वीर गड़ दूरत्व हलो ऑप्शन बी 15 कोटी किमी सूर्य थेके पृथ्वीर गड़ दूरत्व 15 कोटी किमी एबार आमरा देखे नेब 147 नम्बर प्रश्न प्रश्न नम्बर 147 पृथ्वी सूर्यर चारिदिके घुरछे तथ्यटीर आविष्कारक देखो ऑप्शन ए ते आछे फुको फुको बी ते आछे गैलिलियो सी ते आछे कोपार्निकास डी ते आछे आर्किमिडिस बंधुरा उत्तर हबे देखे नाओ जे सूर्य थेके पृथ्वीर पृथ्वी सूर्यर चारिदिके घुरछे तथ्यटीर आविष्कारक हलेन ऑप्शन सी कोपार्निकास एरपर देखे नेওয়া যাক 148 नम्बर प्रश्न ग्रीनिच समय यंत्रेर नाम ऑप्शन ए ते आछे सेक्सटेंट बी ते आछे क्रोनोमीटर सी ते आछे एनिमोमीटर डी ते आछे थार्मोमीटर उत्तर हबे ऑप्शन देखो बी कारण सेक्सटेंट हच्छे सूर्यर उन्नतिकोण मापार यंत्र एनिमोमीटर बाताशेर गतिवेग मापार जन्य थार्मोमीटर उष्णता मापार जन्य व्यवहृत है एबार देखे नेब आमरा 149 भारतेर प्रमाण समय धरा है देखो भारतेर प्रमाण समय धरा है ऑप्शन ए ते आछे 88.5 डिग्री पूर्व द्राघिमा बी ते आछे 72.5 डिग्री पूर्व द्राघिमा सी ते आछे 82 डिग्री 82.5 डिग्री पूर्व द्राघिमा सी ते आछे 67.5 डिग्री पूर्व द्राघिमा बंधुरा एटिर उत्तर हबे देखो भारतेर प्रमाण समय धरा है ऑप्शन सी 82.5 डिग्री पूर्व द्राघिमा 50 नम्बर प्रश्न एबार देखे नेওয়া যাক 50 नम्बर प्रश्न 150 नम्बर प्रश्न कोनो स्थान ओ तार प्रतिपाद स्थान समय पार्थक्य कत घंटा ऑप्शन ए ते आछे देखो 10 घंटा बी ते आछे 11 घंटा सी ते आछे 12 घंटा डी ते आछे 13 घंटा उत्तर हबे ऑप्शन सी 12 घंटा कोनो स्थान ओ तार प्रतिपाद स्थानेर समयेर पार्थक्य 12 घंटा एरपर देखे नेওয়া যাক 151 नम्बर प्रश्न भूमिकम्पेर तीव्रता परिमाप करा हय देखो भूमिकम्पेर तीव्रता परिमाप करा हय ऑप्शन ए ते आछे रिक्टर स्केले बी ते आछे हाइग्रोमीटारे सी ते ब्यारोमीटारे सी कोनोटीतेई नय देखो उत्तर हबे ऑप्शन ए उत्तर हबे बंधुरा उत्तर हच्छे ऑप्शन ए रिक्टर स्केले उत्तर हबे रिक्टर स्केले भूमिकम्पेर तीव्रता मापा हय रिक्टर स्केले एरपर 152 नम्बर प्रश्न ভারতের ভূমিকম্প প্রবণ অঞ্চল দেখো অপশন এ তে আছে কুমায়ুন হিমালয় বি তে আছে রাজস্থান
সিতে আছে থর মরুভূমি এবং ডিতে এটি হচ্ছে ডি ডিতে আছে দক্ষিণ ভারত। বন্ধুরা দেখো ভারতের ভূমিকম্পপ্রবণ অঞ্চল হবে অপশান এ কুমায়ুন হিমালয়। এরপর দেখে নাও 153 নম্বর প্রশ্ন, গ্রানাইট শিলার রূপান্তরিত রূপ, গ্রানাইট শিলার রূপান্তরিত রূপ অপশান এতে আছে মার্বেল, বিতে প্লেট, সিতে নিস এবং ডিতে এটি ডি ডিতে কোনোটিই নয়। দেখো উত্তর হবে অপশান সি, অপশান সি। দেখো গ্রানাইট শিলার রূপান্তরিত রূপ নিস, অপশান সি ইজ দ্য রাইট অ্যান্সার, গ্রানাইট থেকে নিস বা নাইস। এরপর আমরা দেখে নেব 154 নম্বর প্রশ্ন, আরাবল্লী একটি, আরাবল্লী একটি কোন ধরনের পর্বত, বর্তমানে এটা স্তূপ পর্বত। দেখো আরাবল্লী একটি স্তূপ পর্বতের উদাহরণ, অপশান সি। 150 নম্বর প্রশ্ন দেখে নেওয়া যাক, 155 নম্বর প্রশ্ন দেখে নেওয়া যাক, ভারতের প্রাচীনতম পর্বত, ভারতের প্রাচীনতম পর্বত। দেখো অপশান এতে আছে হিমালয় পর্বত, বিতে আছে পশ্চিমঘাট, সিতে আছে আরাবল্লী, ডিতে আছে বিন্ধ্য পর্বত। বন্ধুরা এটির উত্তর হবে দেখো অপশান সি, ভারতের প্রাচীনতম পর্বত হচ্ছে আরাবল্লী পর্বত। এরপর দেখে নেওয়া যাক 156 নম্বর প্রশ্ন, পৃথিবীর সর্বোচ্চ মালভূমি কোনটি, অপশান এতে আছে তিব্বত, বিতে আছে লাদাখ, সিতে আছে পামির মালভূমি, ডিতে কোনোটি নয়, কোনটি উত্তর হবে। বন্ধুরা এটির উত্তর হবে দেখো অপশান সি, পামির মালভূমি। এরপর দেখে নেওয়া যাক 157 নম্বর প্রশ্ন, দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী, দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী কোনটি, অপশান এতে আছে কাবেরী, বিতে আছে গোদাবরী, সিতে আছে মহানদী, ডিতে আছে কৃষ্ণা। বন্ধুরা এটি হবে অপশান বি, গোদাবরী। দেখো দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী গোদাবরী, এই জন্যে দক্ষিণ ভারতের ভিতর দীর্ঘতম বলে একে কিন্তু দক্ষিণ ভারতের গঙ্গাও বলা হয়। এরপর আমরা দেখে নেব 158 নম্বর প্রশ্ন, অশ্বক্ষুরাকৃতি হ্রদ দেখা যায় নদীর কোন গতিতে, দেখো অপশান এতে আছে মধ্য গতিতে, বিতে আছে উচ্চ গতিতে, সিতে আছে নিম্ন গতিতে, ডি কোনোটিই নয়, উত্তর হবে অপশান সি, নিম্ন গতিতে। অশ্বক্ষুরাকৃতি হ্রদ দেখা যায় নদীর নিম্ন গতিতে। এবার দেখে নেওয়া যাক 159 নম্বর প্রশ্ন, 159 নম্বর প্রশ্নে কি বলা হয়েছে, ভারতের বৃহত্তম নদী বদ্বীপের নাম কি। দেখো এখানে কিন্তু আমরা জানি যে সুন্দরবন ভারতের বৃহত্তম নদী বদ্বীপের কোনো কিন্তু অপশান নেই, এতে মাজুলি আছে, বিতে সাগরদ্বীপ, সিতে কাকদ্বীপ, ডিতে পারাদ্বীপ। বন্ধুরা আমরা জানি যে ভারতের বৃহত্তম নদী বদ্বীপ, এখানে নদী বদ্বীপ বলেছে, তাহলে কিন্তু এটা হবে অবশ্যই সুন্দরবন, সুন্দরবন হবে, কিন্তু এখানে কিন্তু দেওয়া নেই। এইবার যদি এখানে থাকে, মনে করো যে যদি থাকে ভারতের বৃহত্তম নদী দ্বীপের নাম, সেক্ষেত্রে হবে মাজুলি। যদি বলে ভারতের বৃহত্তম নদী দ্বীপ, সেক্ষেত্রে মাজুলি, যদি বলা হয় ভারতের বৃহত্তম নদী বদ্বীপ, সেক্ষেত্রে সুন্দরবন। এরপর আমরা দেখব 160, ভারত তথা পৃথিবীর উচ্চতম জলপ্রপাত, ভারত তথা পৃথিবীর উচ্চতম জলপ্রপাত, ভারতের উচ্চতম জলপ্রপাত কোনটি, দেখো যোগ জলপ্রপাত। এক্ষেত্রে আবার যদি বলি যে নায়াগ্রা কিন্তু পৃথিবীর সবথেকে সুদৃশ্যতম জলপ্রপাত, কিন্তু ভারত তথা পৃথিবীর উচ্চতম জলপ্রপাত, ভারতের উচ্চতম জলপ্রপাত হচ্ছে এটি যোগ জলপ্রপাত ভারতে। এরপর দেখব 161, ঝুলন্ত উপত্যকার প্রান্তে দেখা যায়, ঝুলন্ত উপত্যকার প্রান্তে কী দেখা যায়, অপশান এতে আছে দেখো এরিটি, বিতে আছে ভিওর্ড বা ফিওর্ড, সিতে আছে জলপ্রপাত, ডিতে আছে হ্রদ, উত্তর হবে জলপ্রপাত। ঝুলন্ত উপত্যকার, ঝুলন্ত উপত্যকার প্রান্তে দেখা যায় জলপ্রপাত। এরপর দেখে নাও 162, 162 নম্বর প্রশ্ন, দেখো লোয়েস, এটি কিন্তু হবে লোয়েস মৃত্তিকার রং কেমন, এটি লোয়েস হবে, লোয়েস মৃত্তিকার রং কেমন, অপশান এতে দেখো কালো, বিতে বাদামি, সিতে হলুদ, ডিতে লাল, এটি হবে হলুদ, হলুদ উত্তর হবে। এরপর আমরা দেখে নেব 163 নম্বর প্রশ্ন, 163 নম্বর প্রশ্নে কি বলা হয়েছে, ভারতের মোট আয়তন প্রায়, দেখো অপশান এতে আছে যে 32,87,782 বর্গ কিমি, বিতে আছে
পঁয়তাল্লিশ লক্ষ আশি হাজার সাতশো বিরাশি বর্গ কিমি, সিতে আছে দেখো বিয়াল্লিশ লক্ষ সাতাশি হাজার নশো বর্গ কিমি, ডিতে আছে পঁয়ত্রিশ লক্ষ সাতাশি হাজার ছশো বর্গ কিমি। বন্ধুরা এটির উত্তর হবে অপশান এ। এরপর আমরা দেখে নেব একশো চৌষট্টি নম্বর প্রশ্ন, ভারতের সর্বপ্রথম সূর্যোদয় হয়। দেখো অপশান এতে আছে মেঘালয়, বিতে আছে নাগাল্যান্ড, সিতে আছে অরুণাচল প্রদেশ এবং ডিতে আছে মিজোরাম রাজ্যে। উত্তর হবে দেখো ভারতের সর্বপ্রথম সূর্যোদয় হয় অপশান এ, অরুণাচল প্রদেশে। এরপর দেখে নেওয়া যাক একশো পঁয়ষট্টি নম্বর প্রশ্ন, ছত্তিশগড়ের রাজধানীর নাম, ছত্তিশগড়ের রাজধানীর নাম দেখো অপশান এতে আছে জয়পুর, বিতে উদয়পুর, সিতে রায়পুর, ডিতে আছে বিলাসপুর। বন্ধুরা ছত্তিশগড় হচ্ছে রায়পুর, ছত্তিশগড়ের রাজধানী হচ্ছে রায়পুর। একশো ছেষট্টি নম্বর প্রশ্ন, ভারতের সর্বোচ্চ মালভূমি, দেখো অপশান এতে লাডাখ, বিতে ছোটনাগপুর, সিতে বাঘেলখণ্ড, ডিতে কাশ্মীর উপত্যকা। উত্তর হবে অপশান এ লাডাখ, ভারতের সর্বোচ্চ মালভূমি অপশান এ লাডাখ। এরপর দেখে নেওয়া যাক একশো সাতষট্টি নম্বর প্রশ্ন, উত্তরপ্রদেশের উত্তরপ্রদেশের নতুন পলিমাটিকে বলে, দেখো অপশান এতে আছে রেগুর, বিতে খাদার, সিতে ভাঙর, ডিতে কোনোটি নয়। উত্তর হবে দেখো খাদার, উত্তরপ্রদেশের নতুন পলিমাটিকে বলা হয় খাদার। এরপর দেখে নেওয়া যাক একশো আটষট্টি নম্বর প্রশ্ন, গঙ্গার ডান তীরের উপনদী, দেখো অপশান এতে আছে গোমতী, বিতে ঘরগড়া, সিতে সোন, ডিতে ফল্গু। উত্তর হবে অপশান সি সোন, গঙ্গার ডান তীরের উপনদী হলো সোন। এরপর দেখে নেওয়া যাক একশো উনসত্তর নম্বর প্রশ্ন, মৌসিম, মৌসিম শব্দটি এসেছে অপশান এ ফরাসি, বিতে জার্মানি, সিতে আরবি, ডি তে ল্যাটিন শব্দ থেকে। বন্ধুরা উত্তর হবে আরবি শব্দ, দেখো মৌসিম শব্দটি আরবি শব্দ থেকে এসেছে। এরপর একশো সত্তর নম্বর প্রশ্ন, ভারতের অরণ্য গবেষণাগার অবস্থিত, দেখো অপশান এতে আছে সিমলায়, বিতে দার্জিলিং, সিতে দেরাদুন, ডিতে হরিদ্বারে। উত্তর হবে দেখো ভারতের অরণ্য গবেষণাগার দেরাদুনে অবস্থিত, ভারতের অরণ্য গবেষণাগার কোথায় অবস্থিত? দেরাদুনে। এরপর দেখে নেওয়া যাক একশো একাত্তর নম্বর প্রশ্ন, ভারতে গম উৎপাদনে প্রথম, দেখো অপশান এতে হরিয়ানা, বিতে উত্তরপ্রদেশ, সিতে পাঞ্জাব, ডিতে বিহার। উত্তর হবে অপশান, দেখো উত্তর হবে অপশান বি, এটির উত্তর হচ্ছে দেখে নাও অপশান বি উত্তরপ্রদেশ। ভারতের অরণ্য গবেষণাগার, ভারতের অরণ্য গবেষণাগার অবস্থিত, দেখো ভারতের অরণ্য গবেষণাগার অবস্থিত অপশান এতে সিমলায়, বিতে দার্জিলিং, সিতে দেরাদুন, ডিতে হরিদ্বার। বন্ধুরা উত্তর হবে অপশান সি দেরাদুনে। একশো সাতচল্লিশ নম্বর প্রশ্ন, ভারতে গম উৎপাদনে প্রথম অপশান এতে হরিয়ানা, বিতে উত্তরপ্রদেশ, সি পাঞ্জাব, ডি বিহার। উত্তর অপশান বি উত্তরপ্রদেশ। এরপর দেখে নেওয়া যাক একশো বাহাত্তর নম্বর প্রশ্ন, ধান গবেষণাগার অবস্থিত, উত্তর অপশান এ পাটনায়, বি গৌহাটি, সি কটকে, ডি বর্ধমানে। উত্তর হবে অপশান সি কটকে। এরপর একশো তিয়াত্তর নম্বর প্রশ্ন, একটি অধাতব খনিজ অপশান এ লৌহ, বি তাম্র, সি অভ্র, ডি স্বর্ণ। বন্ধুরা উত্তর হবে এটি দেখো অভ্র, অপশান সি ইজ দ্য রাইট অ্যান্সার। এরপর দেখো কয়লা উৎপাদনে একশো চুয়াত্তর, কয়লা উৎপাদনে ভারতে প্রথম অপশান এ বিহার, বি ঝাড়খণ্ড, সি পশ্চিমবঙ্গ, ডি ওড়িশা। উত্তর হবে অপশান বি ঝাড়খণ্ড, কয়লা উৎপাদনে ভারতে প্রথম ঝাড়খণ্ড। এরপর দেখে নেওয়া যাক একশো পঁচাত্তর নম্বর প্রশ্ন, ভারতে লৌহ উৎপাদনে প্রথম, লৌহ উৎপাদনে প্রথম অপশান এ দেখো অপশান এ ঝাড়খণ্ড, বি অসম, সি ছত্তিশগড়, ডি মধ্যপ্রদেশ। বন্ধুরা উত্তর হবে অপশান সি ছত্তিশগড়। এরপর একশো ছিয়াত্তর নম্বর প্রশ্ন, ভারতের রূঢ় বলা হয়, ভারতের রূঢ় বলা হয় অপশান এ ভিলাইকে, বি দুর্গাপুরকে, সি জামশেদপুরকে, ডি আসানসোলকে। বন্ধুরা উত্তর হবে অপশান বি দুর্গাপুরকে, ভারতের রূঢ় বলা হয় দুর্গাপুরকে। একশো সাতাত্তর নম্বর প্রশ্ন, টিস্কো কারখানাটি অবস্থিত অপশান এ রাউরকেল্লায়, বি জামশেদপুরে, সি দুর্গাপুরে, ডি চিত্তরঞ্জনে।
বন্ধুরা উত্তর হবে অপশন দেখো অপশন বি জামশেদপুরে টিসকো কারখানাটি অবস্থিত জামশেদপুরে 178 নম্বর প্রশ্ন পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জনে নির্মাণ হয় অপশন এ জাহাজ বি রেল ইঞ্জিন সি বিমান ডি ওয়াগন বন্ধুরা পশ্চিমবঙ্গে চিত্তরঞ্জনে নির্মিত হয় অপশন বি রেল ইঞ্জিন এরপর দেখে নেওয়া যাক 179 নম্বর প্রশ্ন বিশাখাপত্তনমে তৈরি হয় অপশন এ জাহাজ বি রেল ইঞ্জিন সি মোটর ডি বিমান উত্তর হবে দেখো বিশাখাপত্তনমে তৈরি হয় বিশাখাপত্তনমে জাহাজ তৈরি হয় বিশাখাপত্তনমে তৈরি হয় দেখো জাহাজ 180 নম্বর প্রশ্ন বায়ুর আর্দ্রতা মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে অপশন এতে আছে ব্যারোমিটার বিতে হাইগ্রোমিটার সিতে অ্যানোমিমিটার ডিতে আছে কোনোটি নয় দেখো উত্তর হবে হাইগ্রোমিটার অপশন বি ইজ দ্য রাইট অ্যান্সার বায়ুর আর্দ্রতা মাপা হয় হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে 181 নম্বর প্রশ্ন বায়ুর গতিবেগকে নির্দেশ করা হয় অপশন এ মিটার এককে বি নট এককে সি মিলিবার এককে ডি কোনোটি নয় অপশন বি ইজ দ্য রাইট অ্যান্সার নট এককে বায়ুর গতিবেগকে নির্দেশ করা হয় নট এককে 182 নম্বর প্রশ্ন জনসংখ্যার বিচারে ভারতের বৃহত্তম নগরী দেখো জনসংখ্যার বিচারে ভারতের বৃহত্তম নগরী অপশন এ কলকাতা বি চেন্নাই সি মুম্বাই ডি দিল্লি উত্তর হবে অপশন সি মুম্বাই এরপর দেখো 183 নম্বর প্রশ্ন পশ্চিম ও মধ্য রেলের সদর দপ্তর অপশন এ নাগপুর বি মুম্বাই সি জব্বলপুর ডি বিলাসপুর উত্তর হবে দেখো পশ্চিম ও মধ্য রেলের সদর দপ্তর মুম্বাই 184 নম্বর প্রশ্ন ভারতের সুইজারল্যান্ড বলা হয় অপশন এ জয়পুরকে বি ব্যাঙ্গালোরকে সি উটকামণ্ডলকে ডি হায়দ্রাবাদকে উত্তর হবে ব্যাঙ্গালোরকে এরপর দেখে নেওয়া যায় 185 নম্বর প্রশ্ন ভারতের প্রবেশদ্বার বলা হয় দেখো ভারতের প্রবেশদ্বার বলা হয় এখানে অপশন এতে চেন্নাই বি ব্যাঙ্গালোর সি আহমেদাবাদ ডি কাশ্মীরকে দেখো না এখানে কোনো অপশন কিন্তু নেই উত্তর হবে ভারতের প্রবেশদ্বার বলা হয় মুম্বাইকে মুম্বাইকে ভারতের প্রবেশদ্বার বলা হয় এরপর দেখে নেওয়া যাক 186 নম্বর প্রশ্ন টেলকো টেলকো কারখানায় তৈরি হয় অপশন এ রেল ইঞ্জিন বি সাইকেল সি সেলাই মেশিন ডি মোটর গাড়ি উত্তর হবে অপশন এ রেল ইঞ্জিন 187 নম্বর প্রশ্ন রৌরকেল্লা ইস্পাত কারখানাটি অবস্থিত দেখো অপশন এ ঝাড়খণ্ড বি ছত্তিশগড় সি ওড়িশায় ডি বিহারে উত্তর হবে ওড়িশায় দেখো রৌরকেল্লা ইস্পাত কারখানাটি ওড়িশায় অবস্থিত 188 নম্বর প্রশ্ন ভারতের প্রথম রেল ইঞ্জিন কারখানাটি গড়ে ওঠে অপশন এ বারাণসীতে বি জামশেদপুরে সি চিত্তরঞ্জনে ডি ভিলাইতে উত্তর হবে অপশন বি জামশেদপুরে 189 নম্বর প্রশ্ন ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরিতে কি তৈরি হয় অপশন এ রেলের বগি বি জাহাজ সি বিমানের ইঞ্জিন ডি মোটর গাড়ি উত্তর হবে অপশন এ রেলের বগি দেখো ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরিতে কি তৈরি হয় অপশন এ রেলের বগি এবার দেখে নেওয়া যাক 190 নম্বর প্রশ্ন দি জেসপ অ্যান্ড কোম্পানি কোথায় অবস্থিত অপশন এ তামিলনাড়ু বি মুম্বাই সি দিল্লি ডি পশ্চিমবঙ্গ বন্ধুরা দি জেসপ অ্যান্ড কোম্পানি অবস্থিত অপশন ডি পশ্চিমবঙ্গে এরপর দেখে নেওয়া যাক উত্তরপ্রদেশে অবস্থিত রেল ইঞ্জিন তৈরির কারখানাটির নাম কি অপশন এ ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি বি ডিজেল লোকোমোটিভ ওয়ার্কস সি টেক্সম্যাকো ডি চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস উত্তর হবে অপশন বি ডিজেল লোকোমোটিভ ওয়ার্কস 192 নম্বর প্রশ্ন কর্ণাটকের ভারত আর্টস মুভার্স কারখানায় কি তৈরি হয় অপশন এ রেল ইঞ্জিন বি যাত্রীবাহী রেলের বগি সি মালবাহী রেলের বগি ডি সবকটি উত্তর হবে অপশন সি মালবাহী রেলের বগি কর্ণাটকের ভারত আর্থ মুভার্স কারখানায় তৈরি হয় মালবাহী রেলের বগি এরপর দেখে নেওয়া যাক 193 নম্বর প্রশ্ন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বক্সাইট উৎপাদক অঞ্চল অপশন এ রায়পুর বি বার্নপুর সি পালাউমো ডি কুলটি উত্তর হবে অপশন সি পালাউমো 194 নম্বর প্রশ্ন কলকাতার দ্রাঘিমা হলো অপশন এ দেখো 80 ডিগ্রি 30 নটিক্যাল মিনিট পূর্ব বি 80 ডিগ্রি 35 মিনিট পূর্ব সি 88 ডিগ্রি 30 মিনিট পূর্ব
डी 88.5 डिग्री 35 पूर्व। उत्तर हबे अपशन सी 88.5 डिग्री पूर्व। अपशन सी इज द राइट आंसर। 195 नम्बर प्रश्न, गांधी सागर अभयारण्य कौन राज्य अवस्थित? अपशन ए गुजरात, बी सिक्किम, सी ओडिशा, डी मध्य प्रदेश। गांधी सागर अभयारण्य अवस्थित अपशन डी मध्य प्रदेश। एरपर देखे नेওয়া যাক 196 नम्बर प्रश्न। 196 नम्बर प्रश्न, भारत सर्वबृह तैल शोधनागार कोनटी? अपशन ए ट्रम्बे, बी हल्दिया, सी कोयाली, डी डिगबॉय। अपशन सी कोयाली। 197 नम्बर प्रश्न, काश्मीर उपत्यकाय भारतेर अन्यान्य अंश थेके विच्छिन्न करेछे कोन पर्वतश्रेणी? काश्मीर उपत्यकाके भारतेर अन्यान्य अंश थेके विच्छिन्न करेछे कोन पर्वतश्रेणी? अपशन ए पोबेडा, बी पीर पंजाल, सी गोर्गाबुरु, डी आंदेस। बंधुरा एटिर उत्तर तुम्हारा देखे नाओ, पीर पंजाल। 188 नम्बर प्रश्न, बिहार कोडारमा कीसर जो विख्यात? अपशन देखे नाओ तुम्हारा। अपशन ए ते आछे अभ्र, बी ते आछे रूपा, सी ते सोना, डी ते अलुमिनियम। बंधुरा एटिर उत्तर हबे अपशन ए अभ्र। एरपर देखे नेওয়া যাক 199 नम्बर प्रश्न, तुतिकोरिन बंदरटी कोन सागरेर तीरे अवस्थित? अपशन ए मान्नार उपसागर, बी लोहित सागर, सी भूमध्य सागर, डी कच्छ उपसागर। कच्छ उपसागर। बंधुरा एटी हबे मान्नार, मान्नार उपसागर, मान्नार उपसागर। अपशन ए इज द राइट आंसर। एरपर देखे नाओ 200 नम्बर प्रश्न, नीचे कौन शहरटीते उत्तर पूर्व रेलपथे सदर दफ्तर रयेछे? देखो अपशन ए गोरखपुर, बी गुवाहाटी, सी लखनऊ, डी मोगलसराय। उत्तर हबे अपशन ए गोरखपुर। बंधुरा भिडियोटी भालो लागले अवश्य लाइक कमेंट शेयर करो। थैंक यू वेरी मच कीप वाचिंग माई चैनल एंड माई वीडियो।